হ্যালো ফ্রেন্ডস, দাস অটোমোটিভ চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ সুজুকি ভি স্টর্ম SX250 রেড কালারটির ফুল ওয়াক অ্যারাউন্ড রিভিউ দিতে চলেছি। এর আগে আমি ইয়েলো কালারটির ডিটেল রিভিউ দিয়েছিলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তাই যারা ভিডিওটি এখনও দেখেননি, উপরে যে ভিডিওটি আসছে সেটিতে ক্লিক করে দেখে নিন। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আর দেরি না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট যাতে কোনোভাবেই মিস না হয়ে যায়। সো লেটস স্টার্ট। ভিডিও শুরু করার আগে জানাই ভেরি স্পেশাল থ্যাঙ্কস টু তানিস্ক সুজুকি। আপনারা যদি কলকাতায় থাকেন, সুজুকির কোনো বাইক বা স্কুটি পারচেস অথবা টেস্ট রাইড নিতে চান, তাহলে স্ক্রিনে আসা নম্বরে যোগাযোগ করুন। ফ্রন্টে রিফ্লেক্টর বেসড এলইডি হেডলাইট ইউজ হয়েছে। এই সেম হেডলাইট জিক্সার ইউজ হয়েছে। হেডলাইটের উপরে একটি বড় ট্রান্সপারেন্ট উইন্ডস্ক্রিন রয়েছে, হ্যালোজেন ইন্ডিকেটর, ব্ল্যাক অ্যান্ড সিলভার কালারের ভি স্টর্ম SX এর স্টিকার। ফ্রন্টে এই বিগটার জন্য কতটা সুন্দর লাগছে দেখুন। সামনে টেলিস্কোপিক সাসপেনশন দিয়েছে, রিফ্লেক্টর, ফ্রন্টে একটি বিগ সাইজ ডিস্ক রয়েছে। এর মধ্যে ডুয়াল চ্যানেল ABS সিস্টেম ইউজ হয়েছে, বাইব্রি ব্রেক ক্যালিপার। সামনের টায়ারের গ্রিপ দেখুন। ফ্রন্ট টায়ারের সেকশন হলো 100/90, যার সাইজ হলো 19 ইঞ্চেস। সামনে ফাইবারের মাডগার্ড ইউজ হয়েছে। বাইকের সাইডে আসলে দেখবেন ব্ল্যাক কালারের SX250 স্টিকার। ACP মানে হচ্ছে সুজুকি ইকো পারফরমেন্সের স্টিকার। SOCS অর্থাৎ সুজুকি অয়েল কুলিং সিস্টেমসের স্টিকার। অয়েল কুলিং তো বললাম, তো এবার জেনে নিই এর মধ্যে কোন ইঞ্জিন ব্যবহার হয়েছে। এর মধ্যে রয়েছে 249cc সিঙ্গেল সিলিন্ডার অয়েল কুলড ইঞ্জিন, যার ম্যাক্সিমাম পাওয়ার হলো 26.5 ব্রেক হর্স পাওয়ার আর 22 নিউটন মিটারের পিক টর্ক। এই ইঞ্জিনটি 6 স্পিড গিয়ার বক্সের সাথে আসে। সুজুকির এই ইঞ্জিন জিক্সার 250তেও ইউজ হয়েছে। এর মাইলেজের কথা যদি বলেন, এই বাইকটি সিটিতে আপনাকে 28 থেকে 30 কিলোমিটার প্রতি লিটার পাবেন, আর হাইওয়েতে 30-এর উপরে আরামসে পেয়ে যাবেন। এবার সেটা আপনার চালানোর উপরে নির্ভর করবে। নিচে মেটালের ইঞ্জিন গার্ড রয়েছে। অয়েল কুলড ইঞ্জিনের জন্য এখানে রেডিয়েটর রয়েছে। সিঙ্গেল হর্ন। ভি স্টর্ম SX250তে সাইড স্ট্যান্ড ইঞ্জিন কাট অফ সেন্সার ইউজ হয়েছে। ফোল্ডিং ফুট পেগ, পিলিয়ন ফুট পেগ, বড় সারি গার্ড রয়েছে। পিছনের টায়ারের গ্রিপ দেখুন, অফরোডিংয়ে আপনাকে অনেকটাই হেল্প করবে। টায়ারের সেকশন হলো 140/70, যার সাইজ হলো 17 ইঞ্চেস। রিয়ারে মনোশক সাসপেনশন রয়েছে, যার কমফোর্ট লেভেল সত্যি সুন্দর। এবার আসা যাক ব্যাকে। সেম পুরনো মডেলের জিক্সারের মতোই টেল লাইট রয়েছে, LED নাম্বার প্লেট লাইট। পেছনে টপ বক্স রাখার জন্য একটি র্যাক দিয়েছে, যা বেশ মজবুত আছে। স্প্লিট সিট ইউজ হয়েছে, যার কমফোর্ট লেভেল রাইডারের জন্য দারুণ এক কথায়, কিন্তু পিলিয়নের জন্য খুব একটা আরামদায়ক হবে না। এবার আপনাকে বাইকটিকে সাইড থেকে ভালোভাবে দেখিয়ে দিই। তিনটি কালারই আপনাদের ওভারঅল লুক দেখিয়ে দিলাম। কোন কালারটি বেশি ভালো লাগছে জানান অবশ্যই কমেন্টে। ব্রোঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালারের ইঞ্জিন, ফোল্ডিং রাইডার ফুট পেগ, গ্লসি ব্ল্যাক ফিনিশে ডুয়াল মাফলার এক্সস্ট। এর জবরদস্ত সাউন্ড আপনাদের ভিডিওর শেষে শোনাবো। পিছনেও বেশ বড় ডিস্ক রয়েছে, বাইব্রি ব্রেক ক্যালিপার। এবার আপনাদের এর চাবি অন করে ডিজিটাল মিটারটিকে দেখিয়ে দিই।
ডিজিটাল ট্যাকোমিটার, স্পিডোমিটার, গিয়ার পজিশন সিগন্যাল, ট্রিপ মিটার, টাইম, ফুয়েল গজ। সিলেক্ট বোতামটি টিপলে আপনি ট্রিপ এ, ট্রিপ বি, অ্যাভারেজ, ব্যাটারি ভোল্টেজ এগুলি দেখতে পাবেন। এছাড়াও আপনি কল, SMS অ্যালার্ট আরও অনেক কিছু দেখতে পাবেন এই মিটারটির মধ্যে। এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 12 লিটার। ট্যাঙ্কে গ্লসি ব্ল্যাক ফিনিশ, ব্ল্যাক কালারের সুজুকি স্টিকার, একটি ছোট্ট সুজুকির লোগো। হ্যান্ডেলটা অনেকটাই ওয়াইড। হাই বিম, লো বিম সুইচ, পাস সুইচ, ইন্ডিকেটার আর হর্ন। ডান দিকে রয়েছে রেড কালারের ইঞ্জিন কিল সুইচ আর সেলফ স্টার্ট বাটন। এবার আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দিই। কোম্পানি ফিটেড ফাইবারের নাকেল গার্ড। এবার আসি এর প্রাইসে। কলকাতায় এর অন রোড প্রাইস হলো 2,52,000 টাকা, জুন 2022-এর প্রাইস। তো বন্ধুরা, কেমন লাগলো সুজুকি ভি-স্টর্ম SX250 রেড কালার? জানান অবশ্যই কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।